আমরা কেন হাঁচি দেই? হাঁচি হলো এমন একটি বিষয়, আমাদের শ্বাসনালীতে যত ময়লা আছে সবগুলো ময়লা বা সবগুলো ইরিটেশন দ্রুত গতিতে বাতাস বের হওয়ার মাধ্যমে এটাকে বের করে দেওয়ার নাম হলো হাঁচি। এই হাঁচি নিয়ে আজকের আয়োজন। আমার সাথে উপস্থিত রয়েছেন হাকিম আসাদুজ্জামান স্যার, আর আমি ডাক্তার এ আলম হোসাইনি। আমি হোমিওপ্যাথির বিষয়টা তুলে ধরবো, আর ডাক্তার হাকিম আসাদুজ্জামান স্যার ইউনানি এবং ভেষজ ট্রিটমেন্ট বিষয়টা তুলে ধরবেন। আমাদের আজকের মূল লক্ষ্য হলো হাঁচির সাইড ইফেক্ট মুক্ত ট্রিটমেন্ট। আমাদের এটার আয়োজন করেছে থ্রি ফ্রি লাইফ। থ্রি ফ্রি লাইফ হলো এমন একটি জীবন ব্যবস্থা যেখানে তিনটি বিষয়কে ফ্রি করার কথা আমরা বলে থাকি। তিনটি বিষয় কি? এক, সাইড ইফেক্ট ফ্রি ট্রিটমেন্ট। দুই, রিফাইন্ড ফুড ফ্রি রান্নাঘর। তিন, অনিরাপদ কেমিক্যাল ফ্রি জীবন। এই তিনটা বিষয় যদি আমরা আমাদের জীবনে গড়ে তুলতে পারি বা আমাদের থেকে জীবন থেকে তিনটা বিষয়কে ফ্রি করতে পারি, তাহলে আমি এবং আমাদের পরবর্তী প্রজন্ম সুস্থ থাকবে। এই লক্ষ্যকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের আজকের আয়োজন সাইড ইফেক্ট ফ্রি হাঁচির চিকিৎসা। আমি প্রথমেই আপনাদের নিকট আলোচনা করতেছি যে হাঁচি কত প্রকার। হাঁচি সাধারণত 4 প্রকার। প্রথমত 4 ভাগে ভাগ করা হয়, যেমন স্বাভাবিক হাঁচি, যে হাঁচিগুলো এমনিতেই হতে পারে, একটু আম, যে কোনো কারণে হঠাৎ করে ভালো মানুষের একটু হাঁচি হয়, এটা স্বাভাবিক হাঁচি। তারপর অ্যালার্জিক হাঁচি। অ্যালার্জিক হাঁচি কি? অ্যালার্জিক হাঁচি হলো যেমন ধুলা, ফুলের পরাগ, পশুর লোম, ইত্যাদি নানাবিধ কারণে যদি অ্যালার্জি হয়, সেই অ্যালার্জির কারণে হাঁচি হওয়াটাকে অ্যালার্জিক স্নিজিং আমরা বলে থাকি। প্রদাহজনিত হাঁচি। প্রদাহজনিত হাঁচি যেমন আমাদের সর্দি লেগে যদি শ্বাসনালীতে প্রদাহ সৃষ্টি হয়, তারপর ধোঁয়ার একটা তীব্রতা, একটা ঝাঁঝালো ভাবের কারণে প্রদাহ হতে পারে, তীব্র গন্ধ, রাসায়নিক আহ, পদার্থ, ঠান্ডা আবহাওয়া ইত্যাদি নানা কারণে আমাদের শ্বাসনালীতে যদি ইরিটেশন বা প্রদাহ হয়ে ইরিটেশন হয়, সে কারণে হাঁচি হয়। এটাকে আমরা বলে থাকি ইরিটেন্ট ইনডিউসড স্নিজিং। তারপর হলো আর 4 নম্বরটা রিফ্লেক্সড হাঁচি বা রিফ্লেক্সড স্নিজিং। রিফ্লেক্সড কি? যেমন কেউ সূর্যের আলোর দিকে, তীব্র আলোর দিকে তাকালো, হাঁচি হয়ে গেল। অথবা টিনের চালটা চকচকে, সেই চকচকে জিনিসের দিকে তাকালো, হাঁচি হয়ে গেল। এই ধরনের রিফ্লেক্স ঘটিত যে হাঁচি, সেটাকে আমরা রিফ্লেক্স স্নিজিং হিসেবে চিনে থাকি। এই হাঁচির প্রকার যেমন স্বাভাবিক হাঁচি, অ্যালার্জিক হাঁচি, প্রদাহজনিত হাঁচি, রিফ্লেক্স হাঁচি। এই 4 প্রকার হাঁচিকে সাধারণত প্রথমত ভাগ করা হয় 4 প্রকারে। তো আমি এখন আমাদের বিজ্ঞ অতিথি হাকিম আসাদুজ্জামান স্যারের নিকট জানতে চাই যে হাঁচি তো বিভিন্ন কারণে হয়ে থাকে, তো হাঁচির কারণগুলো যদি স্যার বলতেন। ধন্যবাদ। অ্যাকচুয়ালি হাঁচি যে কারণগুলি উল্লেখ করলেন, এর বাইরেও কিছু কারণ থাকতে পারে। তার মধ্যে একটা কারণ হলো যে আবহাওয়াগত কারণে যদি হঠাৎ করে আবহাওয়া চেঞ্জ হয়, তাহলে অনেকের শরীরে রিয়েকশন হওয়ার কারণে তার কোনো মতো হাঁচি হইতে থাকে। ঠিক আছে। তারপরে যেটা বললেন যে অ্যালার্জিক হাঁচি, হ্যাঁ, এটা একটা কমন কারণ। ধুলাবালি, তারপরে তার ফুলের পরাগ, বিভিন্ন রকম, বা আমরা সেটা বলতে পারি কলকারখানার ধোঁয়ার কারণে হইতে পারে, যে কোনো একটা মানে অস্বাভাবিক গন্ধ, এটা যদি নাকে কারো লাগে সেক্ষেত্রে হইতে পারে। তারপরে ঠান্ডাজনিত কারণে হইতে পারে। দেখা যাচ্ছে যে কেউ তার শীতকাল আসার সাথে সাথে দেখা যাচ্ছে তার শরীরে প্রতিক্রিয়া হচ্ছে এবং সে ঠান্ডা বাতাস তার
শরীরে লাগার সাথে সাথে তার এই রিঅ্যাকশনটা হচ্ছে, ক্রমাগত হাঁচি দিচ্ছে। ইউনানি সিস্টেম অফ মেডিসিন, মেডিসিনের দিক থেকে যে কারণটা উল্লেখ করা হয় সেটা হলো, কারো যদি লিভারের শীতলতা থাকে, মানে লিভার যদি অতিরিক্ত উষ্ণ হয়ে যায় বা লিভার বড় হয়ে যায়, সেক্ষেত্রে তার প্রতিক্রিয়া হিসেবে তার হাঁচি হইতে পারে। এই হলো আরেকটা কারণ আমি উল্লেখ করতে পারি, সেটা হলো যদি শ্বাসনালীতে বা আহ, অস্বাভাবিক কোনো প্রদাহ থাকে, বা তার ফুসফুসে কোনো অস্বাভাবিক প্রদাহ থাকে, বা ক্যান্সারের জার্ম থাকে, সেক্ষেত্রে সাইড সিমটম হিসেবে হাঁচি হইতে পারে। ধন্যবাদ। আলম হোসেন। ধন্যবাদ হাকিম আসাদুজ্জামান স্যার, খুব সুন্দর আলোচনা করেছেন হাঁচির কারণগুলো। এ পর্যায়ে আমি আলোচনা করব হাঁচির হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট এবং হোমিওপ্যাথিতে হাঁচি আরোগ্য হয় কিনা। হাঁচি প্রথমত যদি আবার ভাগ করি হাঁচিকে, প্রথম প্রধান দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো একুইট আর একটা ক্রনিক। একুইট হাঁচিগুলো সাধারণত যে কোনো কারণে হয়, আবার এমনিতেই ভালো হয়ে যায়, এটার জন্য তেমন কোনো ট্রিটমেন্ট লাগে না, অথবা দু একদিন হলো সর্দি হাঁচি লাগলো, ভেষজ ট্রিটমেন্ট বা বিভিন্ন রকম আপনার হাতের কাছে বিভিন্ন রকম তুলসী পাতা, তারপর আদা, মধু, এগুলো দিয়ে আপনি চিকিৎসা নিলেন, প্রায় সুস্থ হয়ে গেলেন। কিন্তু এই রোগগুলো যদি কোনো কারণে ক্রনিক হয়ে যায়, ক্রনিক মানে অনেক রকম ঔষধ খাচ্ছেন বা ওষুধ খেলে কমে যায়, কিন্তু কিছুদিন পরে আবার হয়, আবার কমে, আবার হয়, মানে এটা এটা আপনাকে ছাড়ছে না। তো এই রকম সিচুয়েশন যদি হয় হাঁচির, তাহলে এটাকে আপনার লাইফ থেকে সম্পূর্ণ আরোগ্য করার জন্য হোমিওপ্যাথির প্রয়োজন হয়, এবং হোমিওপ্যাথি হাঁচিকে সম্পূর্ণ আরোগ্য করতে পারে। তো হোমিওপ্যাথি আরোগ্য করে কিভাবে, এর বৈশিষ্ট্য কি, বা এটা কিভাবে কাজ করে। তো পৃথিবীতে একমাত্র হোমিওপ্যাথি একটা প্যাথি, যে প্যাথি মানুষের সিমটমকে বিবেচনায় নিয়ে, অর্থাৎ সর্বাধিক গুরুত্ব দিয়ে ট্রিটমেন্ট দেয়। যেমন হোমিওপ্যাথি ছাড়া অন্যরাও কিন্তু সিমটমকে গুরুত্ব দেয়, কিন্তু সর্বাধিক গুরুত্ব দেয় না, তারা রোগকে গুরুত্ব দেয়, রোগের এগেইনস্টে কি মেডিসিন, সেই মেডিসিনকে গুরুত্ব দেয়। আর হোমিওপ্যাথি রোগের এগেইনস্টে মেডিসিনকে বিবেচনা করে না, হোমিওপ্যাথি সিমটমের এগেইনস্টে মেডিসিনকে বিবেচনা করে। তো এটা একমাত্র পৃথিবীর মধ্যে এটা আলাদা বৈশিষ্ট্যের একটা ট্রিটমেন্ট, এবং এই কারণে রোগ আরোগ্য হয়। তো আসলে আমি সিমটমের যে ভেরিয়েশন, সিমটমের মধ্যে পার্থক্য হলো এবং ওষুধটাও চেঞ্জ হয়ে গেল, এই বিষয়টা আমি দুই একটা উদাহরণ দিয়ে বুঝাই। কারণ স্নিজিং এই ব্যাপারে হোমিওপ্যাথিতে প্রায় 450 মতো সিমটম আছে, অর্থাৎ 450 প্রকারের সিমটম বিবেচনায় নিয়ে হোমিওপ্যাথিতে ট্রিটমেন্ট দেওয়া হয় শুধু আছে। তো সবগুলো তো এখানে আলোচনা করলে হবে না, আরো কয়েকটা উদাহরণ দিচ্ছি। যেমন কোন একজন হাঁচির পেশেন্ট, সে যদি পানি পান করে তাহলে তার হাঁচি হয়, খুব ইন্টারেস্টিং ব্যাপার। সবাই কিন্তু পানি পান করলে হাঁচি হয় না, কিন্তু সে যদি পানি পান করে হাঁচি হয়, এই যে একটা সিমটম, এই সিমটমকে বিবেচনায় নিয়ে ঔষধ দেওয়ার যোগ্যতা একমাত্র হোমিওপ্যাথির আছে। অন্যরা এই সিমটমটাকে বিবেচনায় নিবে না, যে পানি পান করলে হাঁচি হয়, এটা তার মাথায় ঢুকবে না। হ্যাঁ, অন্যরা হাঁচি এই শব্দটাকে বা এই রোগ নামটাকে নিয়ে চিকিৎসা দিবে অন্যপ্যাথি গুলো, কিন্তু হোমিওপ্যাথি এই রোগ নামকে নিয়ে ট্রিটমেন্ট দিবে না, এই রোগের সিমটমকে নিয়ে চিকিৎসা দিবে। যেমন স্নিজিং, ড্রিঙ্কিং অ্যাগ্রাভেশন। আরেকটা সিমটম বলি, স্নিজিং, ড্রাই নোজ সুইট। কারো হাঁচি হয় কিন্তু নাক, হাঁচি হলে তো নাক দিয়ে পানি পড়ার কথা, নাকটা ভেজা থাকার কথা। হ্যাঁ, কিন্তু কারো যদি বিপরীত হয়, অর্থাৎ নাক একেবারে ড্রাই, নাকে কোনো রকম ময়লা নাই, নাকে কোনো রকম শ্লেষ্মা নাই, হ্যাঁ, তো এই ধরনের হাঁচি যদি কারো হয়, সেই ক্ষেত্রে স্পেসিফিক কিছু মেডিসিন রয়েছে, যেমন গ্রাফাইটিস, বেলেডোনা, ভিরেট্রাম, অ্যাগনাসকেস্টাস, এমব্রাগ্রিসিয়া, এই মেডিসিনগুলো কিন্তু খুব ভালো কাজ করে। তো এই যে সিমটমের স্পেসিফিকীকরণ যে বিষয়টা, এই বিষয়টা হোমিওপ্যাথিতে আছে বলেই রোগ সম্পূর্ণরূপে আরোগ্য হয়। আরেকটা বলি যে কেউ খাবার খাইলো, তারপর থেকে হাঁচি। আসলে খাবার খেলে হাঁচি, এমনিতে খালি পেটে আছে বা খাচ্ছে না, হাঁচি নাই,
কিন্তু খাবার খাওয়ার পরেই তার হাঁচি হয়। দুপুরে খাইছে হাঁচি শুরু হয়ে গেছে, রাতে খেয়েছে হাঁচি শুরু হয়েছে, সকালে খেয়েছে হাঁচি শুরু হয়েছে। এই যে খাবার খাওয়ার পরে হাঁচি, এটাও একটা গুরুত্বপূর্ণ সিমটম। আরেকটা সিমটম যে ইন্সপিরেশন ডিপ অ্যাগ্রাভেশন, অর্থাৎ ডিপলি যদি কেউ শ্বাস নেয়, এমনিতে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিচ্ছে তার কোনো সমস্যা হচ্ছে না। যদি কেউ বুক ভরে শ্বাস নেয়, শ্বাস ইন করে শরীরের ভিতরে, তাহলে তার হাঁচি হয়ে যায়। হ্যাঁ, অন্যদের কিন্তু হচ্ছে না। এই ধরনের হাঁচির আরো 1000টা পেশেন্টের মধ্যে 999 জনেরই এই সিমটম নাই, কিন্তু একজনের আছে। তো ওই একজনের জন্য আলাদা করে ঔষধ দেওয়ার যোগ্যতা হোমিওপ্যাথিতে আছে। আরেকটা সিমটম যে ওডর, যে কোনো গন্ধ, যেমন ডাস্টবিনের গন্ধ, তারপরে ফুলের গন্ধ, আতরের গন্ধ, পারফিউমের গন্ধ, এই এই বিভিন্ন ওডরের কারণে যদি কারো হাঁচি হয়ে যায়, সেটার জন্য স্পেসিফিক মেডিসিন, অর্থাৎ হোমিওপ্যাথিটাকে আমি বোঝানোর চেষ্টা করতেছি যে এই ধরনের প্রায় 450 মতো সিমটম রয়েছে, যে এই সিমটম গুলো রোগীর সিমটম এবং ঔষধের সিমটমের সাথে ম্যাচিং করে ঔষধ দিতে পারলে রোগীটা ভালো হবে। আর যদি ম্যাচিং না হয়, তাহলে রোগী কখনো হোমিওপ্যাথি ঔষধে ভালো হবে না। হ্যাঁ, তাহলে এই যে ম্যাচিং করাটা, যে ডাক্তার যত সূক্ষ্ম ভাবে রোগীর সিমটম এবং ঔষধের সিমটমের সাথে ম্যাচিং করতে পারবে এবং ওষুধটা অ্যাপ্লাই করতে পারবে, সেই ডাক্তারের দ্বারা তত সফলতা আসবে এবং রোগী ভালো হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে শ্রবণ করার জন্য। এখন আমি তো এতক্ষণ হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করলাম। এখন আমি বিজ্ঞ হাকিম আসাদুজ্জামান স্যারের নিকট জানতে চাচ্ছি যে হাঁচি হলে আমরা ভেষজ চিকিৎসা, অর্থাৎ প্রাকৃতিক ভেষজ চিকিৎসা কিভাবে নিব বা কি খাবো? জি, ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমরা যে হাঁচির বিষয়টা নিয়ে চিন্তা করি, যে জিনিসটা চিন্তা করি, আমি যে খাবারের কথা চিন্তা করি, তাহলে আমি মনে করি যে খাবারগুলি খাওয়ার পরে আপনার সমস্যা হয়, মানে আমি বলতে চাচ্ছি আপনি হাঁচিতে ভুগতেছেন, এবং এগুলি অবশ্যই বিরত থাকা উচিত। যেমন বিশেষ করে ঠান্ডা জাতীয় কারণে বা অ্যালার্জিক যে সমস্ত খাবার আছে, যে খাবারগুলিতে আপনার প্রবলেম হয়, যে আপনি খাইলেন, খাওয়ার সাথে সাথে হাঁচি শুরু হয়ে গেল, তাহলে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। যেমন হইতে পারে আপনার কারো ঢেঁড়স খাইলে হইতে পারে, ঢেঁড়স খাইলে হয়, মুসুরি ডাল খাইলে হয়, কারো যেগুলি আপনি কি বলবো কচুরলতি, তারপরে ইলিশ মাছ, অ্যালার্জিক যে খাবারগুলি হয় সাধারণত, যদি প্রবলেম হয় তাহলে অবশ্যই এগুলিতে বিরত থাকতে হবে। আর আরেকটা কারণ হলো যে ঠান্ডাজনিত কারণে যাদের হাঁচি হয়, তাদের অবশ্যই মাস্ক ব্যবহার করা বাধ্যতামূলক। আমি মনে করি যে এটা মাস্ক ব্যবহার করতে হবে, সিগারেটের ধোঁয়া থেকে দূরে থাকতে হবে, তারপরে ধুলাবালি থেকে দূরে থাকতে হবে, ঠিক আছে? মানে আবদ্ধ পরিবেশে কাজ করার যে ইয়াটা, সেটা অবশ্যই ত্যাগ করতে হবে। যা বিশেষ করে আপনার দরজা জানালাগুলি পর্যাপ্ত বাতাস আসার মতো পরিস্থিতি অবশ্যই করতে হবে। তাহলে বাতাস যদি ফ্রি হয় এবং দূষণ মুক্ত হয়, তাহলে এই সমস্ত সমস্যাগুলি অনেকটাই রিলিফ হইতে পারে। আরেকটা বিষয় হলো ভেষজ চিকিৎসায়, মানে আমি মনে করি হাঁচির জন্য সবচেয়ে সেরা ওষুধ হইতে পারে আদা। কারণ আদা হলো এমন একটা ওষুধ যেটা অ্যান্টি ইনফ্লামেটরি, অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টি হিস্টামিন, এই তিনটা গুণ একসাথে রয়েছে। তারপরে এটা আরেকটা গুণ রয়েছে, সেটা হলো এটা ডাইজেস্টিভ সিস্টেমটাকে টোটালটাকে ডেভেলপ করে। আর হাঁচির একটা এমন একটা প্রবলেম, যে প্রবলেমটা অনেক সময় ইনডাইজেশন থেকে দেখা যাচ্ছে অনেক সময় বিভিন্ন প্রবলেম হয়। তার একটা প্রবলেম হইতে পারে তার হাঁচির সমস্যা, তাই না? তো সেক্ষেত্রে অবশ্যই আদাটাকে আপনি কমন করে নিতে পারেন। আদার রস নিয়মিত খাওয়া, আদার সাথে মধু মিক্স করে খাওয়া, আদার সাথে তুলসী মিক্স করে খাওয়া,
এই বিষয়গুলি আপনার খুব গুরুত্বপূর্ণ হাঁচিকে থেকে রিলিফ পাওয়ার জন্য। এর বাইরেও তুলসী পাতা রস, তুলসী পাতার চূর্ণ ব্যবহার করা যেতে পারে, তুলসী পাতার কাঠ ব্যবহার করা যেতে পারে, কালো জিরা, আর এটা আরেকটা মেডিসিন, যে মেডিসিনটা আমি মনে করি যে এটা হাঁচির জন্য খুব কার্যকরী। কালোজিরা কে আমরা নাকে ছিদ্রগুলিতে সময়ভাবে দিতে পারি, তাতে হাঁচি রিলিফ হইতে পারে। কালো জিরার সাথে তো সর্ষের তেল মিক্স করে এটাকে যদি ঘন ঘন হাঁচি হইতে থাকে সেতে নাকে দেওয়া যেতে পারে, ঠিক আছে। তারপরে এর বাইরেও যে জিনিসটা আমরা দেখি সেটা হলো অবশ্যই ফ্রিজের খাবার বর্জন করতে হবে, কারণ ফ্রিজের খাবার যদি একই খাবার গরম করে খাওয়া হয় তাতে কিন্তু ইনডাইজেশন প্রবলেম দেখা দেয়, এবং তার থেকে শরীর অস্বাভাবিক তাপমাত্রার হেরফের হয়। হেরফের হওয়ার কারণে তার শরীরে একটা প্রতিক্রিয়া হিসেবে হাঁচি হইতে পারে। ধন্যবাদ হাকিম আসাদুজ্জামান স্যার, অনেক সুন্দর আলোচনা করেছেন। আমরা আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ পর্বে চলে এসেছি। আমরা থ্রি ফ্রি লাইফ সম্পর্কে আপনাদেরকে একটু জানিয়ে দেই। সেটা হলো থ্রি ফ্রি লাইফ হলো এমন একটি জীবন ব্যবস্থা যেখানে আমরা জীবন থেকে তিনটি বিষয়কে ফ্রি করব। এক, সাইড ইফেক্ট ফ্রি চিকিৎসা; দুই, রিফাইন্ড ফুড ফ্রি রান্নাঘর; তিন, অনিরাপদ কেমিক্যাল ফ্রি জীবন। এই তিনটা বিষয়কে যদি আমরা আমাদের জীবন থেকে ফ্রি করতে পারি তাহলে আমি নিজেকে সুস্থ রাখবো এবং আমার পরবর্তী প্রজন্মকে সুস্থ রাখার জন্য সহায়তা করব। আর এখানে যতগুলো হার্বের কথা বলা হয়েছে, এই হার্বগুলো আপনারা আপেল সিডার ভিনেগারে দিয়ে আমাদের নিকট পাবেন। তারপর এটার গুঁড়া পাউডার আমাদের কাছ থেকে নিতে পারবেন, এবং এটার ক্যাপসুল আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি আমাদের ফর্মুলা মতও নিতে পারেন, অথবা আপনি চাইলে আপনি যদি বলেন যে আমাকে এই পাউডার দিয়ে ক্যাপসুল বানিয়ে দেন, হ্যাঁ, আপনি যেই পাউডার দিয়ে ক্যাপসুল বানিয়ে দিতে বলবেন আমরা সেই পাউডার দিয়ে ক্যাপসুল বানিয়ে দেব। আপনি যেই পাউডার আপেল সিডার ভিনেগারে দিয়ে আপনাকে একটা সিরাপ বানিয়ে দিতে বলবেন, আমরা সেই পাউডার দিয়ে আপনাকে সিরাপ তৈরি করে দিতে পারবো। এই বার্তা দিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।